করব, টেনশন নাও না তোমরা। মক তোমরা হচ্ছে পেয়ে যাবে, একসাথে পাবে, সবগুলোই একসাথে পাবে, মানে 4-5টা মক টেস্ট একসাথে আপলোড করব আমি। যখন আমি প্রমিস করেছি তোমাদেরকে 100 মক টেস্ট প্রোভাইড করার, তো 100 আমি চ্যাপ্টার ওয়াইজ মক টেস্ট তোমাদেরকে প্রোভাইড করব। তোমরা কিছুদিনের ভিতরেই হচ্ছে দেখতে পেয়ে যাবে। আমাকে শুধুমাত্র এই টেটের ব্যাচটাকে হচ্ছে যেতে দাও, মানে করতে দাও, মানে রিভলভ করতে দাও। বুধবার দিন হচ্ছে এটা শেষ হয়ে যাবে, তারপরে তোমরা সব কিছু একদম নিয়মিতভাবে হচ্ছে পেতে থাকবে। প্রত্যেক দিন একটা করে মক টেস্ট আমি প্রতিশ্রুতি দিচ্ছি, এভরিডে 1 মক টেস্ট। ক্লিয়ার? সব কিছু ক্লিয়ার আছে? চলো স্টার্ট করা যাক। এর আগের দিন আমরা হচ্ছে পড়ছিলাম স্ট্রেস অ্যান্ড স্ট্রেস, তোমরা হচ্ছে ভালোভাবে বুঝে গেছো। আর এরপরে আমরা ক্লাসিফিকেশন অফ স্ট্রেস পড়ছিলাম, যেটা নর্মাল স্ট্রেস অ্যান্ড শিয়ার স্ট্রেসের দিকে আমরা হচ্ছে যাচ্ছিলাম, যেটাকে আমরা ডাইরেক্ট স্ট্রেস, বিয়ারিং স্ট্রেস বা বেন্ডিং স্ট্রেসও হচ্ছে ওর ভিতরে আমরা পড়েছি। ঠিক আছে, ওর পরে আমরা শিয়ার স্ট্রেস পড়ছিলাম, যেটাকে আমরা ডিফারেন্সিয়েট করেছিলাম ডাইরেক্ট শিয়ার স্ট্রেস অ্যান্ড ইনডাইরেক্ট শিয়ার স্ট্রেসে। দ্যাট আমরা ওর অ্যাপ্লিকেশনগুলো পড়ছিলাম, যার ভিতরে আমরা বেন্ডিং স্ট্রেস দেখেছি, ডাইরেক্ট বা অ্যাক্সিয়াল স্ট্রেস দেখেছি, ঠিক স্ট্রেস প্রোফাইল দেখেছি, শিয়ার স্ট্রেস দেখেছি, শিয়ার স্ট্রেসের ডাইরেক্ট শিয়ার স্ট্রেস কী হয়, ওর সাথে সাথে ডাইরেক্ট ইনডাইরেক্ট শিয়ার স্ট্রেস কী হয়। তো এই প্রত্যেকটা জিনিসকে হচ্ছে আমরা পড়েছি। আজকে আমাদের কাছে একটা গুরুত্বপূর্ণ টপিক, গুরুত্বপূর্ণ বলতে গেলে গুরুত্বপূর্ণই হয়, বাট কোশ্চেন এখান থেকে আসতেও পারে, নাও আসতে পারে, যেটা হচ্ছে আমাদের রিপ্রেজেন্টেশন অফ স্ট্রেস। দেখো, আমরা স্ট্রেস তো পড়েছি ঠিকই, কিন্তু যদি আমরা 3D রিপ্রেজেন্টেশন হচ্ছে করতে যাই এই স্ট্রেসের, সেটা হচ্ছে আমাদেরকে জানার দরকার আছে কোনটা অ্যাডজেসেন্ট সাইড হয়, কোনটা এর ভিতরে শিয়ার স্ট্রেস হয়, কোনটা হচ্ছে স্ট্রেস হয়। এই প্রত্যেকটা জিনিস হচ্ছে জানার প্রয়োজন আছে। তো এই কারণের জন্যে তো আজকের ক্লাস স্টার্ট হবে দ্য রিপ্রেজেন্টেশন অফ আ স্ট্রেস। স্ট্রেসকে আমরা রিপ্রেজেন্ট কিভাবে করব, এটাই হচ্ছে আজকের ক্লাসে আমরা হচ্ছে জানবো। ঠিক, আমরা স্ট্রেস পড়ছিলাম, আর স্ট্রেসের ভিতরে টপিক মারো তোমরা রিপ্রেজেন্টেশন অফ স্ট্রেস, রিপ্রেজেন্টেশন অফ স্ট্রেস। স্ট্রেসকে আমরা কিভাবে হচ্ছে রিপ্রেজেন্ট করতে পারি, একটা ইম্পর্টেন্ট টপিক বলা যেতে পারে। দেখো, এবার আমরা হচ্ছে স্ট্রেসকে রিপ্রেজেন্ট করার জন্যে যে জিনিসটা হচ্ছে নিই, সেটা হচ্ছে টাও আই অফ জে। ঠিক, আই হোপ কি এটা হচ্ছে সবাই জানো কি এখানে যে আইটা আমরা নিয়েছি, এই আইটা মানে কি বোঝায় এখানে? দ্য আউটওয়ার্ড নর্মাল ডাইরেকশন অফ প্লেন। ঠিক, এই যে আই যেটা আমরা লিখে দিয়েছি এখানে, জাস্ট আ মিনিট, এই যে আইটা যেটা লিখেছি, এটাকে আমরা কি বলছি? আউটওয়ার্ড নর্মাল ডাইরেকশন। দেখো একটুখানি হচ্ছে বোঝার চেষ্টা করো, এটাকে ইম্পর্টেন্ট একটা টপিক। আউটওয়ার্ড নর্মাল ডাইরেকশন, আউটওয়ার্ড নর্মাল ডাইরেকশন অফ প্লেন। এই যে যেটা যেটা লিখেছি, এটা কি বোঝায় আমাদেরকে? এটা আমাদেরকে বোঝায় দ্যাট ইজ নোন অ্যাজ দি ডাইরেকশন অফ স্ট্রেস। কেন কি না কোশ্চেন করতে মানে কোশ্চেন করার সময় এই জিনিসগুলো হচ্ছে ইম্পর্টেন্ট। আর দুটো ক্লাস আছে স্ট্রেস স্ট্রেনের, দুটো ক্লাসে স্ট্রেস আর স্ট্রেন হচ্ছে কমপ্লিট হয়ে যাবে পুরোপুরিভাবে। তারপরে আমরা নিউমেরিক্যাল প্র্যাকটিস করবো, নিউমেরিক্যাল আমি লাস্টে করব। ঠিক আছে, এখন আমরা স্ট্রেস আর স্ট্রেনের হচ্ছে কোশ্চেনগুলো দেখবো। কেন নিউমেরিক্যাল করাতে লাগলে এখন হচ্ছে স্ট্রেস আর স্ট্রেন থেকেই অন্তত ধরে নাও কি 10-15টা নিউমেরিক্যাল, 10-15টার বেশি নিউমেরিক্যাল আছে। নিউমেরিক্যাল আমরা মাঝে মাঝে করব। ঠিক, যদি আমি কথা বলি, এটা আইটা আমাদেরকে রিপ্রেজেন্ট করছে কি আউটওয়ার্ড নর্মাল ডাইরেকশন অফ এ প্লেন, যেটা কি আমরা বলছি পয়েন্ট বা প্লেন হোয়ার স্ট্রেস ইজ মেজার। এটা কি যেখানে হচ্ছে আমরা স্ট্রেসটাকে মেজার করছি, সেটাকে আমরা রিপ্রেজেন্ট করে দিয়েছি আই দিয়ে। ডাইরেকশন অফ স্ট্রেস আমাদেরকে কে বোঝাচ্ছে? ডাইরেকশন অফ স্ট্রেস আমাদেরকে বোঝায় কে? জে বোঝাচ্ছে। এবার দেখো, যদি আমি রিপ্রেজেন্ট করি এটাকে অন এন ডায়াগ্রাম, সরি, যদি আমি এটাকে ডায়াগ্রামে রিপ্রেজেন্ট করি, তাহলে এটা কিরকম হবে? আমি 3D রিপ্রেজেন্টেশন করছি স্ট্রেসের। ঠিক আছে, 3D রিপ্রেজেন্টেশন অফ স্ট্রেস। একটুখানি হচ্ছে মনোযোগ সহকারে হচ্ছে পড়ার চেষ্টা করো, নোট ডাউন করতে পারো তোমরা। ঠিক, যদি আমি এখানে 3D রিপ্রেজেন্টেশন হচ্ছে করতে চাই, তাহলে দেখো আমি জানি ভালোভাবে কি স্ট্রেস সবসময় হচ্ছে নর্মাল টু দি হচ্ছে সারফেস হয়, এটা তো প্রত্যেকজনই একদম ক্লিয়ার আছে। যদি আমি এই সারফেসটাকে হচ্ছে ধরি, আমি কোন সারফেসটাকে ওপেন করলাম? আমি ওপেন করছি হচ্ছে এই সারফেসটা, দিস ওয়ান। এই সারফেসটাকে হচ্ছে ধরি, দিস ওয়ান। ঠিক, তোমরা এটাকে ড্র করতে পারো। এই সারফেসটাকে যদি ধরি আমি, এই সারফেসের
পারপেন্ডিকুলার মানে একদম হচ্ছে বাইরের দিকে আউটওয়ার্ড ডাইরেকশনে যেটা লাগবে সেটাকেই তো আমরা হচ্ছে স্ট্রেস বলে দিই। ইয়েস অর নো? যেটা আউটওয়ার্ড ডাইরেকশনে লাগছে সেটাকে আমরা স্ট্রেস বলছি। তো আমি এটাকে টাউ দিয়ে ডিফাইন করছি, বাট তার ডাইরেকশনটা আমরা কি দিয়ে ডিফাইন করব? তার ডাইরেকশনটা আমরা ডিফাইন করব আই বা জে দিয়ে। তার ডাইরেকশনটা আমরা কি দিয়ে ডিফাইন করব? আই অথবা জে। আই মানে কি বোঝাচ্ছে? আউটওয়ার্ড নর্মাল ডাইরেকশন অফ আ প্লেন। তো এই যে প্লেনটা, এই দিকের প্লেনের ভিতরে যদি আমি কথা বলি তাহলে এর আউটওয়ার্ড নর্মাল ডাইরেকশন কি হবে? এক্স হবে, হ্যাঁ কি না? ইয়েস অর নো? এটা হচ্ছে এক্স হবে। বাট যদি আমি ডাইরেকশন অফ স্ট্রেসের কথা বলি তো ডাইরেকশন অফ স্ট্রেস কোন দিকে আছে? বাইরের দিকে আছে। তো ডাইরেকশন অফ স্ট্রেস এর ক্ষেত্রেও কি হবে? এক্স আর এক্স। এইটুখানি হচ্ছে ক্লিয়ার আছে? ইয়েস অর নো একবার জাস্ট কমেন্ট বক্সে কমেন্ট করে দাও, তারপরে আমি আস্তে আস্তে এই জিনিসটাকে বড় সড়ো করে দিচ্ছি। এটা আশা করি কি হচ্ছে ক্লিয়ার আছে। এবার যদি আমি এখানেই হচ্ছে আমি তিনটে কম্পোনেন্টে হচ্ছে ভেঙে দিই এটাকে, তিনটে কম্পোনেন্টে। আমরা জানি ভালোভাবে কি সাইন কনভেকশন রুলের দ্বারা যদি হচ্ছে মানে যেটা আমরা গ্রাফ যখন প্লট করি তখন পজিটিভ এক্স অ্যাক্সিস হয়, নেগেটিভ এক্স অ্যাক্সিস হয়, পজিটিভ ওয়াই অ্যাক্সিস হয়, ওয়াই অ্যাক্সিস হয় আর নেগেটিভ ওয়াই অ্যাক্সিস হয়। তো এরকম ভাবে আমি রিপ্রেজেন্ট করছি। মানে এই স্ট্রেসের ভিতরে কখন আমরা এটাকে টেনসাইল বলি, কখন আমরা কম্প্রেশন বলি, এটাকে হচ্ছে দেখার বিষয় এই ডায়াগ্রাম থেকে। যদি আমি এটার কথা বলি তো এইখানে আমরা এটাকে কিভাবে রিপ্রেজেন্ট করব? টাউ, এই যে ডাইরেকশনটা, এই ডাইরেকশনটা আউটওয়ার্ড নর্মাল, এই আইটা যেটা বোঝাচ্ছে আউটওয়ার্ড নর্মাল ডাইরেকশন অফ আ প্লেন। তো আউটওয়ার্ড নর্মাল ডাইরেকশন অফ আ প্লেন, তো এই প্লেনটা কি আছে? এই প্লেনটা তো এক্সই আছে, এই প্লেনটা এক্স আছে। আর এই যে ডাইরেকশনটা স্ট্রেসের ডাইরেকশন, এটা হচ্ছে কি হবে? ওয়াই হবে, হ্যাঁ কি না? ইয়েস অর নো? ওয়াই হবে। বাট যদি আমি এটার ক্ষেত্রে বলি তো এটা হচ্ছে কি হবে? টাউ। এখান থেকে কোশ্চেন আসে, কোশ্চেন এরকম ভাবে জিজ্ঞেস করে ট্রাই অ্যাক্সিয়াল স্ট্রেসকে রিপ্রেজেন্ট করার জন্য কতগুলো সাইড দরকার? বাট ট্রাই অ্যাক্সিয়াল স্ট্রেসকে ডিফাইন করার জন্য কতগুলো স্ট্রেস দরকার, মানে কতগুলো সাইড দরকার, এরকম ভাবে কোশ্চেন আসে। তো এই কোশ্চেনগুলোকে সর্ট আউট করার জন্য আমাকে এই ডায়াগ্রামটা দেখতেই হবে, মাস্ট। আমি উদ্দেশ্যটা আগে বলে দিলাম, এমটা কি? এমটা হচ্ছে কি ট্রাই অ্যাক্সিয়াল বাই অ্যাক্সিয়াল ডাইমেনশনকে দেখার জন্য আমাদেরকে কিভাবে হচ্ছে আমরা স্ট্রেসকে রিপ্রেজেন্ট করব, কিভাবে ওটাকে ডিফাইন করব, এই জিনিসগুলো হচ্ছে জানা দরকার। যদি আমি এইখানে হচ্ছে কথা বলি, এখানে হচ্ছে কি এক্স অ্যাক্সিস মানে এক্স সারফেসেই আছে, ওর সাথে সাথে এই ডায়াগ্রামটাকে আমরা কি বলি? জেড বলি। মানে এই যদি আমি গ্রাফ প্লট করি এটা হচ্ছে ওয়াই অ্যাক্সিস হয়, এটা এক্স অ্যাক্সিস হয়, আর এর সাথে সাথে এটা হচ্ছে কি হয়? জেড অ্যাক্সিস হয়। এটুখানি তো প্রত্যেক জনের ক্লিয়ার আছে? ইয়েস অর নো? আরে হ্যাঁ কি না একবার কমেন্ট বক্সে কমেন্ট করে দাও। মাহল জমবে তবেই তো হচ্ছে মাহল আসবে। এইটুখানি হচ্ছে ক্লিয়ার আছে। এটা তো গেল আমাদের এই সারফেসটা। এবার দেখো একটা জিনিস এখানে দেখার বিষয় আছে কি যেটা আউটওয়ার্ড দিকে লাগছে, যেটা আউটওয়ার্ড দিকে লাগছে এটা আমাদের কি? এই যে টাউ এক্স এক্স, এটা কি? প্লিজ কমেন্ট বক্সে একবার কমেন্ট করো। এই যে টাউ এক্স এক্স, আমি চাই কি প্রত্যেকটা পয়েন্ট যেন হচ্ছে তোমরা বুঝতে পারো, কেন কিনা একটা জিনিস ছাড়া হয়ে গেলে সব শেষ। এই যে বাইরের দিকে যে ফোর্সটা লাগছে এটাকে আমরা স্ট্রেস বলে দিয়েছি, বাট এই যে স্ট্রেসটা এটা তো হচ্ছে আমাদের কাছে কি আছে? স্ট্রেস, স্ট্রেস, ঠিক। বাট যেটা এখানে লাগছে এক্স ওয়াই আর এটা যেটা লাগছে এক্স জেড, এটা কি? যদি এটা হচ্ছে স্ট্রেস হয় তাহলে এটা কি? এই যেটা এক্স ওয়াই লাগছে আর এখানে এক্স জেড লাগছে, তাহলে এটা কি? আমি এটাই কোশ্চেন তোমাদেরকে জিজ্ঞেস করতে চাই। প্লিজ একবার কমেন্ট বক্সে চলে এসো, কমেন্ট বক্সে এসে হচ্ছে এইটাকে ডিফাইন করে দাও আমাকে কি টাউ এক্স ওয়াই আর টাউ এক্স জেড যেটা হচ্ছে সেটা হচ্ছে কি এখানে? প্লিজ ফটাফট হচ্ছে একবার মেরে দাও কমেন্টে। পিএম আছো আজকে? পিএম আছো না? তো পিএম প্লিজ একবার হচ্ছে মাহল জমি দো। এটা কি? এটা হচ্ছে শিয়ার স্ট্রেস। এই যে দুটো যে কম্পোনেন্টটা এইটাই হচ্ছে কি এখানে শিয়ার স্ট্রেস। আই হোপ কি এটা হচ্ছে আমি বুঝাতে পেরেছি, ক্লিয়ার? যদি আমি এখানের কম্পোনেন্টটাকে ধরি, এই কম্পোনেন্টটাকে, উপরের কম্পোনেন্টটাকে, এই কম্পোনেন্টটাকে ধরি, এই কম্পোনেন্টের ভিতরে, এই কম্পোনেন্টের ভিতরে এই উপরের দিকে যেটা যাচ্ছে আউটওয়ার্ড ডাইরেকশন, আউটওয়ার্ড ডাইরেকশনে হচ্ছে কি টাউ ওয়াই আর ওয়াই, হ্যাঁ কি না? এই যে উপরের দিকে যে কম্পোনেন্টটা যাচ্ছে সেই কম্পোনেন্টটাকে আমরা কি বলেছি? টাউ ওয়াই ওয়াই।
বাট যদি আমি কথা বলি কি এই কম্পোনেন্টটা, দেখো এই রিপ্রেজেন্টেশন অফ স্ট্রেস এটা ইম্পর্টেন্ট, মেবি এখান থেকে কোশ্চেন আসতে পারে কি রিপ্রেজেন্ট করার জন্য কতগুলো ফেজ দরকার। ঠিক, যদি আমি এই কম্পোনেন্টটাকে ধরি তাহলে এটা কি আসবে টাও। এখানে দেখো আইজে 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 মানে আউটওয়ার্ড নর্মাল ডাইরেকশন অফ আ প্লেন, আউটওয়ার্ড নর্মাল ডাইরেকশন অফ আ প্লেন। তো আউটওয়ার্ড নর্মাল ডাইরেকশন এখানে কি আছে ওয়াই, এই প্লেনটা কি আছে ওয়াই, আর ডাইরেকশন অফ আ স্ট্রেস ডাইরেকশন কোন দিকে আছে, এদিকে এক্স অ্যাক্সিস এদিকে ওয়াই অ্যাক্সিস, আর এই সাইডে হচ্ছে কি আসবে জেড অ্যাক্সিস আসবে। তো এটা হচ্ছে কি অ্যাক্সিসে আছে ওয়াই এক্স, হ্যাঁ কি না, ইয়েস অর নো প্লিজ একবার হচ্ছে বলে দাও কি এইটুখানি ক্লিয়ার আছে কিনা। আমি যেটা করতে চাইছি সেটা তোমরা এই পয়েন্ট বাইজ পয়েন্ট বুঝতে পারছো কিনা। যদি আমি এইখানে জেড কম্পোনেন্ট হচ্ছে ড্র করি, জেড কম্পোনেন্ট ড্র করি, তাহলে এটা কি হবে টাও অফ, এই কম্পোনেন্টটাকে আমরা কিভাবে ব্রেক করব, এটা হচ্ছে টাও দ্য আউটওয়ার্ড নর্মাল ডাইরেকশন অফ আ প্লেন, আউটওয়ার্ড নর্মাল ডাইরেকশন কি আছে ওয়াই, তো এটা তো ওয়াই আছে, ওয়াই আছে এখানে, আর এর সাথে সাথে যে কম্পোনেন্টটা যেদিকে গেছে মানে কোন দিকে গেছে এটা জেড অ্যাক্সিসে গেছে, তো টাও অফ ওয়াই জেড। আমরা তারপরে ডিফাইন করব কি কোনটা কার সাথে ইকুয়াল হবে কোনটা কার সাথে ইকুয়াল হবে না, সেটা হচ্ছে পরের কথা। এইটুখানি ক্লিয়ার আছে, ইয়েস অর নো, একদম ক্লিয়ার। তো চলো নেক্সট কম্পোনেন্ট, নেক্সট কম্পোনেন্টকে ডিফাইন করতে গেলে এই কম্পোনেন্টটাকে আমাদেরকে ধরতে হবে, এই সাইডটাকে এই ফেজটাকে, এই ফেজটাকে যদি আমি ধরি তাহলে এই ফেজের ভিতরে, এই ফেজের ভিতরে যে বাইরের দিকে যে কম্পোনেন্টটা এসছে, বাইরের দিকে এটা দেখা যাচ্ছে একদম দেখা যাচ্ছে, বাইরের দিকে যে কম্পোনেন্টটা এসছে সেটাকে আমরা কি ডিফাইন করব টাও, টাও এক্স জেড, বাইরের দিকে আসছে এক্স অ্যাক্সিসে তো টাও এক্স অফ জেড, সরি এক্স অফ এক্স, সরি মিস্টেক টাও এক্স অফ এক্স, বাইরের দিকে এটা আসছে এক্স অফ এক্স। যদি আমি এর উপরের দিকে হচ্ছে এরকম ভাবে ড্র করি তাহলে এই কম্পোনেন্টটাকে আমরা কি বলবো টাও এক্স অফ ওয়াই, হ্যাঁ কি না, এটাকে এরকম ভাবে ঘুরছে না, এটাকে আমরা একটুখানি হচ্ছে ম্যানিপুলেট করছি, জাস্ট আ মিনিট, এটাকে এরকম ভাবে নিয়ে যাও জাস্ট লাইক দিস। যদি আমি এই যে নিচের কম্পোনেন্টটাকে ধরি বা উপরের কম্পোনেন্টটাকে ধরি এটা হচ্ছে কি হবে টাও, এটা হচ্ছে জেড অ্যাক্সিস, বাট অ্যাক্সিস কোনটাতে আছে এক্স অ্যাক্সিসে, এক্স অফ জেড। এই কম্পোনেন্টটাকে আমরা ডিফাইন করবো এরকম ভাবে টাও অফ এক্স ইন্টু জেড, বাট যদি আমি এই কম্পোনেন্টটাকে ডিফাইন করি টাও অফ এক্স ইন্টু ওয়াই, এটা ক্লিয়ার আছে, আই হোপ কি এইটুখানি বুঝতে পেরে গেছো। এবার হচ্ছে এই নিচের কম্পোনেন্টের পালা, আমি বুঝাচ্ছি কি বোঝাতে চাইছি আমি, এটা না বুঝলে বাদ বাকি পরের ফেজগুলো হচ্ছে বুঝতে পারবে না, এই কারণের জন্য এটা ইম্পর্টেন্ট। এবার নিচের কম্পোনেন্টে দেখো এটা হচ্ছে কি কম্পোনেন্টে আছে ওয়াই অ্যাক্সিসে, যদি আমি এখান থেকে নিচের দিকে একটা নর্মাল টানি, নিচের দিকে কি টানছি আমি নর্মাল, তো টাও অফ টাও এটা কোন অ্যাক্সিসে আছে ওয়াই অ্যাক্সিসে আছে, অফকোর্স হচ্ছে ওয়াই অ্যাক্সিসেই আছে এটা, টাও অফ ওয়াই আর কোন প্লেনে আছে দ্য ডাইরেকশন অফ আ স্ট্রেস, ডাইরেকশন অফ আ স্ট্রেস কি ওয়াই, তো টাও অফ ওয়াই ইন্টু ওয়াই, টাও অফ ওয়াই ইন্টু ওয়াই এটা হবে। এরপরে জাস্ট আ মিনিট, যদি এই প্লেনটাকে নিই, যদি আমি এই অ্যাক্সিসটাকে ধরি তো ওয়াই অ্যাক্সিস, তো টাও অফ এটা ওয়াই অ্যাক্সিসেই আছে, টাও অফ ওয়াই ইন্টু এক্স কে রিপ্রেজেন্ট করবো আমরা, এটাকে কি রিপ্রেজেন্ট করবো এটা জেড অ্যাক্সিসে আছে, টাও অফ এই যে অ্যাক্সিসটাকে এই অ্যাক্সিসটাকে রিপ্রেজেন্ট করবো টাও অফ ওয়াই ইন্টু জেড, হ্যাঁ কি না। দেখো আমি হচ্ছে এখানে স্ট্রেস বা স্ট্রেস আর শিয়ার স্ট্রেস এটাকে হচ্ছে ডিফাইন করতে চাইছি তোমাদেরকে, ক্লিয়ার। তো এবার কোশ্চেন দাঁড়িয়ে গেছে এখানে যখন আমরা রিপ্রেজেন্ট করছি স্ট্রেসকে, তো এর ভিতরে যে কম্পোনেন্টগুলো আসছে, যে কম্পোনেন্টগুলো আসছে দেখো এটা আমাদের কাছে স্ট্রেস, এটা আমাদের কাছে স্ট্রেস, এটাও স্ট্রেস, এখানে এক্স এক্সটা স্ট্রেস, এটা হচ্ছে আমাদের কাছে স্ট্রেস, বাট যে কম্পোনেন্টগুলো এই যে ভিতরের কম্পোনেন্টগুলো এগুলো কি, এগুলো হচ্ছে শিয়ার স্ট্রেস, শিয়ার স্ট্রেস, এটা হচ্ছে শিয়ার স্ট্রেস, এটা শিয়ার স্ট্রেস, দিস ওয়ান ইজ শিয়ার স্ট্রেস, দিস ওয়ান ইজ শিয়ার স্ট্রেস অ্যান্ড দিস ওয়ান ইজ শিয়ার স্ট্রেস। তো আশা করি কি কম্পোনেন্টের হচ্ছে ডিফারেন্সিয়েশন তোমরা হচ্ছে করতে পেরেছো। এবার দেখো
এবার হচ্ছে আমরা হচ্ছে সাইন ইউজ করছি, সাইন কনভেকশন। ঠিক, সাইন কনভেকশন যদি আমি ইউজ করতে চাই তাহলে এদিকে ছিল কি, যদি আমি এক্স অ্যাক্সিসে নিই তাহলে এদিকে হচ্ছে ছিল এটা পজিটিভ পজিটিভ, তো পজিটিভ পজিটিভ মিলে এটা কি তৈরি করে দিচ্ছে, পজিটিভ তৈরি করে দিচ্ছে। পজিটিভ আর পজিটিভ মিলে, দুটোই পজিটিভ ছিল, তো পজিটিভ অ্যান্ড পজিটিভ মিলে এটা হচ্ছে কি তৈরি করছে, পজিটিভ তৈরি করছে। এখানে এটা কি আছে, পজিটিভ আর পজিটিভ, আমি স্ট্রেসের কথা বলছি, পজিটিভ আর পজিটিভ মিলে এটাও কি তৈরি করে দিচ্ছে, পজিটিভ তৈরি করে দিচ্ছে, হ্যাঁ কি না। এবার দেখো এদিকে হচ্ছে এটা এক্স আছে, স্ট্রেস হচ্ছে কি যে আউটওয়ার্ড নর্মাল ডাইরেকশন অফ আ প্লেন, এটা হচ্ছে কোন দিকে আছে, নেগেটিভে আছে, তো এটা হচ্ছে নেগেটিভে আছে, তো নেগেটিভ নেগেটিভ মিলে এটাও কি তৈরি করে দিচ্ছে, পজিটিভ তৈরি করে দিচ্ছে। এবার কোশ্চেন এখানে এটাও নেগেটিভ নেগেটিভ, তো নেগেটিভ নেগেটিভ মিলে এটা হচ্ছে কি তৈরি করে দিচ্ছে, পজিটিভ তৈরি করে দিচ্ছে। বাট এটাকে যদি আমি একটুখানি আরও ভালোভাবে হচ্ছে রিপ্রেজেন্ট করতে চাই, মানে আমি কম্প্রেশন লাগাচ্ছি আর টেনসাইল ইউজ করছি। যখন আমি টেনসাইল স্ট্রেস লাগাবো, আমি দুটো পয়েন্ট হচ্ছে তোমাদেরকে বলতে চাই, যখন আমি হচ্ছে টেনসাইল স্ট্রেস লাগাবো, টেনসাইল স্ট্রেস একটা স্ট্রেসের ভিতরে, মানে রিপ্রেজেন্টেশন এই যে বডিটা আছে এই বডির ভিতরে যখন আমি টেনশন লাগাচ্ছি, তো টেনশন যখন আউটওয়ার্ড বেরোচ্ছে, আমি কি বললাম, যখন ফোর্সটা আউটওয়ার্ড বেরোচ্ছে তখন সেটা হচ্ছে পজিটিভ হবে। ঠিক, যখন আমি টেনসাইল স্ট্রেস লাগাচ্ছি তখন সেটা হবে কি, পজিটিভ। এটা হচ্ছে ক্লিয়ার করে রাখবে সাইনটা, কেন কিনা নিউমেরিক্যাল করার সময় ইম্পর্টেন্ট হবে। যখন আমি টেনশন লাগাচ্ছি, মানে টেনশন কি আছে, এদিকে আছে, ঠিক, টেনশন এদিকে আছে, তো দুদিকে হচ্ছে, যদি এটার ডায়াগ্রামটা আমি ড্র করি একটুখানি তোমাদের সামনে তাহলে বুঝতে পেরে যাবে। সাপোজ ধরে নাও কি, ও সরি, এটাকে এখানে হচ্ছে ড্র করে দিই, একটুখানি হচ্ছে ঘিজিবিজি হয়ে যাবে বাট তাও বুঝে যাবে। ঠিক, এবার দেখো এই ডায়াগ্রামের ভিতরে যদি আমি টেনশন লাগাই, সাপোজ দু সাইডে আমি টেনশন লাগাচ্ছি, এই সাইডে আর এই সাইডে, যদি আমি এই সাইড দুটো সাইডে হচ্ছে টেনশন ইউজ করি তাহলে এই সাইডটা কি আসছে, টাও অফ এক্স এক্স, এটাও টাও অফ এক্স এক্স, আর এটা হচ্ছে কি টাও অফ এক্স এক্স। ঠিক, এদিকেও টাও অফ এক্সেস আসছে, এদিকেও টাও অফ এক্সেস আসছে, তো এই যে টাও অফ এক্সেস আসছে, তো এটাকে আমরা কি ধরে নিয়েছি, এটাকে পজিটিভ, আর এটাকে হচ্ছে আমরা কি ধরে নিয়েছি, পজিটিভ। বাট যখন আমরা কম্প্রেশন ইউজ করছি উপর থেকে, মানে সাপোজ ধরে নাও কি আমি উল্টো করে দিয়েছি এটাকে, কম্প্রেশন কম্প্রেশন, এটা টানলে এটা কম্প্রেস হবে, এটা টানলে এটা কম্প্রেস হবে, যত স্ট্রেস পড়বে তত ডিফর্মেশন হবে উপর থেকে। তো স্ট্রেস যখন যখন সাইন উল্টে গেছে, এটা বাইরের দিকে ছিল বাট ভিতরের দিকে চলে এসছে, তখন সেটা হচ্ছে কি হয়ে যাবে, নেগেটিভ আর নেগেটিভ। এটাই আমি বলতে চাইছি কি যখন একটা স্ট্রেসের ডায়াগ্রামে বা স্ট্রেসে টেনসাইল লাগছে, তো সেই সাইনটাকে আমরা নিচ্ছি এখানে পজিটিভ। বাট যদি আমরা ওই স্ট্রেস ডায়াগ্রামের ভিতরে কম্প্রেশন নিই, কম্প্রেসিভ ফোর্স নিই বা কম্প্রেসিভ স্ট্রেস নিই, তাহলে সেটাই হচ্ছে সাইনটা কি হয়ে যাবে, দ্যাট ইজ নোন অ্যাজ দি নেগেটিভ। একটুখানি ক্লিয়ার আছে, হ্যাঁ কি না, একবার জাস্ট বলে দাও। ক্লিয়ার আছে কি নেই, হ্যাঁ কি না একবার জাস্ট বলে দাও ফটাফট। কমেন্ট বক্সে চলে এসো সবাই, কমেন্ট বক্সে এসে একবার হচ্ছে কমেন্ট বক্সে কমেন্ট করে দাও। ওকে, ক্লিয়ার আছে, চলো এবার দেখো শিয়ার স্ট্রেস, নেক্সট পয়েন্টে শিয়ার স্ট্রেস। আমরা এখানে হচ্ছে যেটা দেখলাম, এটা হচ্ছে আমরা দেখলাম হচ্ছে স্ট্রেস। স্ট্রেসের ভিতরে যখন হচ্ছে টেনশন আসছে তখন আমরা ওটাকে পজিটিভ নিচ্ছিলাম, বাট যখনই হচ্ছে আমরা ওটাকে কম্প্রেশন করছি তখন সেখান থেকে আমরা নেগেটিভ নিয়েছি। আর কম্পোনেন্টগুলো প্রত্যেকজনের ক্লিয়ার আছে, কেন কিনা ওই কম্পোনেন্টের উপরেই ডিপেন্ড করে হচ্ছে বাদ বাকি সব কিছু চলবে। ক্লিয়ার, এবার দেখো শিয়ার স্ট্রেসের যদি আমি কথা বলি, শিয়ার স্ট্রেস, তো শিয়ার স্ট্রেস হচ্ছে কিরকম ভাবে রিপ্রেজেন্ট করবো আমরা, শিয়ার স্ট্রেস, শিয়ার স্ট্রেস। এবার দেখো শিয়ার স্ট্রেসের যদি কথা বলি তাহলে শিয়ার স্ট্রেস এর ভিতরে কি কি ছিল,
এটা হচ্ছে shear stress, this one is shear stress, shear stress, shear stress, this one is shear stress, মানে যেগুলো along the surface হচ্ছে সেগুলোকেই আমরা shear stress কম্পোনেন্টের ভিতরে ডিভাইড করে দিয়েছি। এবার আমি ওটাকে ফার্দার আরো ডিভাইড করে হচ্ছে তোমাদেরকে দেখাচ্ছি, যেটাতে আরো ক্লিয়ারলি ভাবে আইডিয়াস ক্লিয়ার হয়ে যাবে। ঠিক ঠিক উদ্দেশ্যটা কি, মেন উদ্দেশ্যটা কি এই ডায়াগ্রামগুলো বানানোর? উদ্দেশ্য অনেক বড় বড় আছে। ঠিক স্টার্টিংয়ে হচ্ছে উদ্দেশ্য বুঝতে পারবে না। ঠিক যদি আমি এই ডায়াগ্রামটাকে নিই, এইটাকে, this one is y axis, this one is z axis and this one is x axis along the surface। যদি আমি এটার কথা বলি তাহলে এটা হচ্ছে আমাদের কাছে কি আসছে, y axis আসছে, এটা আমাদের কাছে হচ্ছে z axis আসছে, আর this one is x axis আসছে, হ্যাঁ কি না? তো এইদিকে যেটা লাগছিল, এইদিকে যেটা লাগছিল এটা কি লাগছিল, টাউ অফ y অফ x, হ্যাঁ কি না? টাউ অফ y অফ x কম্পোনেন্ট লাগছিল উপরের দিকে। যদি আমি এই সাইডের কথা বলি, এই সাইডের কথা বলি, এই সাইডে দিস ওয়ান, এই সাইডটাতে কি লাগছিল, টাউ অফ x ইন্টু y। এবার যদি আমি এই কম্পোনেন্টটাকে ড্র করি, আমি একটু আগেই হচ্ছে ড্র করলাম এটাকে, তো এই কম্পোনেন্টটাকে যদি ড্র করি তো এটা কি আসছিল, টাউ অফ yx, টাউ অফ yx। এখানে যদি আমি ড্র করি শিয়ার স্ট্রেসকে, তো শিয়ার স্ট্রেস এখান থেকে কি আসছিল, টাউ অফ এক্স ওয়াই, হ্যাঁ কি না? এরকম ভাবে হচ্ছে কম্পোনেন্ট ঘুরছিল, এরকম ভাবে কম্পোনেন্টগুলো ঘুরছিল। এবার কোশ্চেন দাঁড়িয়ে যায় এখানে কি, যখন আমরা এই যে 3D ডায়াগ্রাম থেকে আমি এটাকে 2D ডায়াগ্রামে হচ্ছে তোমাদেরকে দেখাচ্ছি, আমি কি বলতে চাইছি, যখন কোনো অ্যাডজেসেন্ট সাইড, যখন কোনো অ্যাডজেসেন্ট সাইড তার শিয়ার স্ট্রেসটা তার অ্যাডজেসেন্ট সাইডের হচ্ছে ইকুইলিব্রিয়াম কন্ডিশনে হচ্ছে চলে আসছে, মানে সাপোজ ধরে নাও কি একে অপরের দিকে আছে, এটা কিরকম আছে, দিস ওয়ান অ্যান্ড দিস ওয়ান, তার অ্যাডজেসেন্ট সাইড মানে দিস ওয়ান, অ্যাডজেসেন্ট সাইডে তার শিয়ার স্ট্রেসগুলো হচ্ছে একে অপরে এরকম আছে, ঠিক এরকম ভাবে হচ্ছে আছে। তো আমি কন্ডিশন ডিফাইন করছি, যখন এরকম ভাবে হয় তাহলে সেটাকে আমরা ধরে নিই দ্যাট ইজ নোন অ্যাজ আ পজিটিভ, দ্যাট ইজ নোন অ্যাজ আ পজিটিভ শিয়ার স্ট্রেস। ঠিক যদি এটা নিজের অ্যাডজেসেন্ট থেকে হচ্ছে বাইরের দিকে চলে যায়, সাপোজ আমি এই পয়েন্টটাকে হচ্ছে ধরছি, এই পয়েন্টটা থেকে হচ্ছে away from the adjacent, away from the adjacent, away from the adjacent, away from the adjacent, যদি দূরে অ্যাডজেসেন্টের থেকে হচ্ছে দূরে চলে যায়, মানে এইটাকে রেফারেন্সে রেখে, এই পয়েন্টটাকে রেফারেন্সে রেখে, তাহলে সেই ক্ষেত্রে আমরা ধরি কি এটাকে, দ্যাট ইজ নোন অ্যাজ দি নেগেটিভ। আমি স্টেটমেন্ট লিখছি একটু আগে, একটু পরে স্টেটমেন্ট লিখছি। এবার দেখো, আই হোপ কি এটা হচ্ছে আমরা বুঝতে পেরেছি, হ্যাঁ কি না? ইয়েস অর নো? এবার যে এই যে কম্পোনেন্টটা, এই কম্পোনেন্টটাকে আমরা হচ্ছে ডিফাইন করে দিয়েছি ডেল্টা ওয়াই দিয়ে, এই কম্পোনেন্টটাকে আমরা ডিফাইন করেছি ডেল্টা জেড দিয়ে, আর এই কম্পোনেন্টটাকে আমরা ডিফাইন করেছি ডেল্টা এক্স দিয়ে। আমি এটাকে ইকুইলিব্রিয়াম কন্ডিশনে নিয়ে গিয়ে প্রুফ করতে চাই কি যেটাই ইকুয়াল সাইড হয়, মানে শিয়ার স্ট্রেস ইন অ্যাডজেসেন্ট সাইড, শিয়ার স্ট্রেস ইন অ্যাডজেসেন্ট সাইড ইজ ইকুয়াল ইন ম্যাগনিটিউড, সেটাকেই আমরা বলে দিই দ্যাট ইজ নোন অ্যাজ আ কমপ্লিমেন্টারি শিয়ার স্ট্রেস। কমপ্লিমেন্টারি যে শিয়ার স্ট্রেস হয়, এই কমপ্লিমেন্টারি শিয়ার স্ট্রেস মানে কি, কমপ্লিমেন্টারি শিয়ার স্ট্রেস মানে হচ্ছে দুটো অ্যাডজেসেন্ট সাইড যখন হচ্ছে তাদের ইকুয়াল ম্যাগনিটিউড হয়ে যাবে, তখন সেটাকে আমরা বলে দিই দ্যাট ইজ নোন অ্যাজ দি কমপ্লিমেন্টারি শিয়ার স্ট্রেস। এবার দেখো আমি এটা হচ্ছে ক্লিয়ার করে দিয়েছি। এবার এখানে যেটা আসছে টাউ অফ ওয়াই এক্স, এই টাউ অফ ওয়াই এক্স এর ভিতরে যেটা আমরা ডেল্টা ওয়াই, ডেল্টা এক্স আর ডেল্টা জেড যেটা হচ্ছে নিয়েছিলাম, এটার ক্ষেত্রে যদি আমি কথা বলি তাহলে এই জায়গাটাতে হচ্ছে কি হবে, টাউ অফ ওয়াই ইন্টু টাউ অফ জেড, সরি মিস্টেক, টাউ অফ ওয়াই না, এখানে একটুখানি হচ্ছে দাঁড়িয়ে যাও, এখানে আসবে কি tau of x into tau of z, this one, tau of x into tau of z। এই জায়গাটাতে যদি কথা বলি তাহলে এটা হচ্ছে কি আসবে, tau of y into tau of z, tau y tau z
পারপেন্ডিকুলার, তার পারপেন্ডিকুলার হচ্ছে আমরা নিচ্ছি। এইখানটাতে কি আসবে, টাউ অফ এক্স, টাউ অফ ওয়াই, এটা টাউ অফ ওয়াই, এটা হচ্ছে টাউ অফ জেড, এটা কি আসছে টাউ অফ এক্স আর টাউ অফ জেড। ঠিক আছে, চলো এবার দেখো, নাও ইউজিং ইকুইলিব্রিয়াম কন্ডিশন, আমি প্রুফ করতে চাইছি ওটাকে, ইকুইলিব্রিয়াম কন্ডিশন। যদি আমি ইকুইলিব্রিয়াম কন্ডিশনে পুট করি তাহলে টেকিং মোমেন্ট about x, তো দেখো মোমেন্ট কি হয়, যদি আমি হচ্ছে ক্লকওয়াইজ নিই তাহলে মোমেন্টের কি হয়, পজিটিভ হয়, যদি আমি অ্যান্টি ক্লকওয়াইজ নিই তাহলে মোমেন্ট কিরকম হয়, নেগেটিভ হয়। এই জিনিসটা হচ্ছে আই হোপ কি ক্লিয়ার আছে। এবার কোশ্চেন, মোমেন্ট কি হবে, এই কম্পোনেন্ট কি আছে এখানে, মোমেন্ট মানে হচ্ছে টাউ অফ ওয়াই এক্স ইন্টু টাউ অফ এক্স ইন্টু টাউ অফ জেড ইন্টু ডেল্টা ওয়াই, পারপেন্ডিকুলার এই পয়েন্টটা, ইজ ইকুয়ালস টু, আমরা কি করছি এখানে ডিফাইন করছি, ইজ ইকুয়ালস টু বা মাইনাস করে রাখতে পারো এটাকে, মাইনাস টাউ অফ এক্স ওয়াই ইন্টু ডেল্টা ওয়াই ইন্টু ডেল্টা এক্স, ডেল্টা জেড ইন্টু ডেল্টা এক্স, দিস ওয়ান। তো দেখো এবার এখান থেকে এই পোর্শনটা আর এই পোর্শনটা হচ্ছে কেটে যাবে, তাহলে এখানে কি আসছে, টাউ অফ ওয়াই এক্স ইজ ইকুয়ালস টু টাউ অফ এক্স ওয়াই, এটা হচ্ছে আই হোপ কি ক্লিয়ার আছে, টাউ অফ ওয়াই এক্স ইজ ইকুয়ালস টু টাউ অফ এক্স ওয়াই। এক্স জেড পিএম কি বলছো, এক্স জেড মানে আমি বুঝলাম না, এক্স জেড একদম, টাও উপরেরটা হচ্ছে ডেল্টা এক্স জেড আসছে আর নিচেরটা ডেল্টা ওয়াই জেড আসবে, তাহলে এখান থেকে আমরা হচ্ছে কি বুঝতে পারছি কি টাউ ওয়াই এক্স ইজ ইকুয়ালস টু টাউ অফ এক্স ওয়াই, এটা মানে কি, এটা মানে এটাই বোঝাচ্ছে দ্য শিয়ার স্ট্রেস ইন অ্যাডজেসেন্ট সাইড ইজ ইকুয়াল ইন ম্যাগনিটিউড, যে শিয়ার স্ট্রেসটা হয় এটা মানে কি বোঝাচ্ছে, এটা মানে এখানে এটাকেই প্রুভ করছে কি শিয়ার স্ট্রেস in adjacent side is equal in magnitude, প্লিজ এটাকে হচ্ছে নোট করে রাখবে, এটুখানি নোট হয়ে গেছে। নেক্সট আমরা যেতে পারি, shear stress in adjacent side is equal in magnitude, দুটোর হচ্ছে ম্যাগনিটিউডটা সবসময় হচ্ছে কি হয়, সমান হয়, দুটো অ্যাডজেসেন্ট সাইডের ম্যাগনিটিউড সবসময় কিরকম হয়, সেম হয়, ইকুয়াল হয়। এবার এখানে স্টেটমেন্ট লিখতে পারো এটা কি শিয়ার স্ট্রেস অন অপোজিট ফেস অফ অ্যান এলিমেন্ট আর ইকুয়াল ইন ম্যাগনিটিউড বাট অপোজিট ইন ডাইরেকশন। এবার স্টেটমেন্ট লিখো, ডেফিনেশন লিখো এখানে, শিয়ার স্ট্রেস, এটা হচ্ছে পয়েন্টে পড়ে যায়, মানে কোশ্চেনে হচ্ছে পড়ে যায়, কোশ্চেন এসছেও এখান থেকে, শিয়ার স্ট্রেস অন অপোজিট ফেস of an element are equal in magnitude but opposite in direction, দেখো অপোজিট ফেসের যে শিয়ার স্ট্রেসটা হয়, দুটো অপোজিট ফেসের হচ্ছে যে শিয়ার স্ট্রেসটা হয় সেটা হচ্ছে কিরকম হয়, অপোজিট শিয়ার স্ট্রেস অন অপোজিট ফেস অফ অ্যান এলিমেন্ট আর ইকুয়াল ইন ম্যাগনিটিউড, দুটোর ম্যাগনিটিউড ইকুয়াল হয় বাট সেটা হচ্ছে ডাইরেকশনটা কিরকম হয়, তার ডাইরেকশনটা হচ্ছে কিরকম হয়ে যায়, অপোজিট হয়ে যায়। ক্লিয়ার? এরপরে স্টেটমেন্ট লিখতে পারো, শিয়ার স্ট্রেস, আরে यार
shear stress on adjacent বা perpendicular face at an element are equal in in magnitude magnitude and direction, যেটা হচ্ছে অ্যাডজেসেন্ট সাইড হয় বা পারপেন্ডিকুলার সাইড হয়, সেই পারপেন্ডিকুলার সাইডের ফেসটা ইন দ্য সেন্স দ্য শিয়ার স্ট্রেস অন অ্যাডজেসেন্ট বা পারপেন্ডিকুলার ফেস অফ অ্যান এলিমেন্ট আর ইকুয়াল ইন ম্যাগনিটিউড অ্যান্ড ডাইরেকশন। ঠিক, তাদের ম্যাগনিটিউডটাও ইকুয়াল হয়, অ্যাডজেসেন্ট সাইডের ম্যাগনিটিউড ইকুয়াল হয়, তাদের ডাইরেকশনও ইকুয়াল হয় অফ বোথ স্ট্রেস in such a way that they point toward each other or both way from a line of intersection, of planes. This shear stress is called complementary shear stress. আমি কি বলতে চাইছি দেখো, দুটো জিনিস আছে এখানে বোঝার মতো, দুটো জিনিস আছে এখানে ক্লিয়ার করার মতো। কোশ্চেন বলছে এখানে প্রথম স্টেটমেন্টটা আমাদেরকে, প্রথম পয়েন্টটা আমাদেরকে কি বলছে, শিয়ার স্ট্রেস অপোজিট ফেসের, মানে দুটো অপোজিট ফেসের শিয়ার স্ট্রেসটা হচ্ছে ইকুয়াল হয় ম্যাগনিটিউডে, কিন্তু তাদের ডাইরেকশনটা হচ্ছে কিরকম হয়, অপোজিট হয়। জাস্ট একটু আগেই যেটা আমরা বুঝলাম, দুটো অপোজিট ফেসের ম্যাগনিটিউড ইকুয়াল হয়, বাট তাদের ডাইরেকশন হচ্ছে কিরকম হয়, বিপরীত দিকে হয়। ক্লিয়ার আছে এটা? আশা করি কি বুঝতে পারছো এটা। বাট যদি আমি কথা বলি সেকেন্ড পয়েন্টার, শিয়ার স্ট্রেস অন অ্যাডজেসেন্ট বা পারপেন্ডিকুলার ফেস অফ অ্যান এলিমেন্ট আর ইকুয়াল ইন ম্যাগনিটিউড অ্যান্ড ডাইরেকশন। এক মিনিট, সিস্টেমে আমাদের ওয়েবসাইট আছে edu.examwarrior.online.com। ক্লাস করছি, তুমি মেসেজ করে দাও, আমি মেসেজ করে দিচ্ছি। হ্যালো, আচ্ছা, হ্যাঁ মেসেজ করে দাও, মেসেজ করে দিচ্ছি। আই হোপ কি এটা হচ্ছে ক্লিয়ার আছে, বোঝা গেছে এটাকে। তো যেটা হচ্ছে অ্যাডজেসেন্ট সাইড হয় বা পারপেন্ডিকুলার সাইড হয়, তার ম্যাগনিটিউডটা, তার ডাইরেকশনটা হচ্ছে কি হয়, ইকুয়াল হয়, সমান হয়। এটাই আমি একটু আগে হচ্ছে প্রুভ করলাম। আর যদি হচ্ছে সমান হয়, তাহলে সেই যে সাইডটাকে, সেটা দ্য শিয়ার স্ট্রেস, সেই শিয়ার স্ট্রেসটাকে আমরা কি বলে দিই, দ্যাট ইজ নোন অ্যাজ আ কমপ্লিমেন্টারি শিয়ার স্ট্রেস। আশা করি কি বুঝতে পেরেছো কমপ্লিমেন্টারি শিয়ার স্ট্রেস কি? ইয়েস অর নো? সবাই চুপচাপ বসে আছো কেন? একবার আনসার দিয়ে দাও, তন্ময় দে, প্রতীক। প্রতীক একদম হচ্ছে মাহল জমানোর মতো নাম দিয়েছে, প্রতীক ইঞ্জিনিয়ার, তাই না? এবার একটা ছোট্ট কোশ্চেন আসতে পারে, এই যে স্ট্রেস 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 এতক্ষণ ধরে যে স্ট্রেস পড়ছি, এই স্ট্রেসটা কি কীরকম ধরনের কোয়ান্টিটি? এটা স্কেলার কোয়ান্টিটি, এটা ভেক্টর কোয়ান্টিটি, না এটা টেন্সর কোয়ান্টিটি? প্লিজ আনসার করো। এই যে স্ট্রেসটা টেন্সর কোয়ান্টিটি, ভেক্টর কোয়ান্টিটি বা স্কেলার কোয়ান্টিটি? প্লিজ কমেন্ট বক্সে কমেন্ট করো। স্ট্রেস টেন্সর কোয়ান্টিটি, ভেক্টর কোয়ান্টিটি না স্কেলার কোয়ান্টিটি? প্লিজ ফটাফট হচ্ছে একবার মেরে দাও কমেন্ট বক্সে। আমি একটা মেসেজ করে নিই, সাইট খুলতে পারছে না। আর কেউ যদি ল্যাপটপে ক্লাস করতে চায়,
চাও তাহলে তারা ল্যাপটপেও ক্লাস করতে পারো edu.examwarrior.online.com, ঠিক আছে, edu.examwarrior, আমি জাস্ট 1 মিনিট করে দিচ্ছি, examwarrior.online.com, ঠিক। তো এটাতে হচ্ছে তোমরা ক্লাস করতে পারো, কোনো অসুবিধা নেই। বাট টেন্সর কোয়ান্টিটি, নয়ন ম্যাগনিটিউড প্লাস ডাইরেকশন পিএম, ম্যাগনিটিউড প্লাস ডাইরেকশন, অফকোর্স ম্যাগনিটিউড প্লাস ডাইরেকশন আছে, তাহলে কি এটাকে আমরা ভেক্টর কোয়ান্টিটি বলি? স্ট্রেসটাকে আমরা কি ভেক্টর কোয়ান্টিটি বলি? তাহলে যদি ম্যাগনিটিউড আছে ডাইরেকশন আছে, তো এটাকে তো আমরা স্ট্রেসটা তাহলে হচ্ছে একটা ভেক্টর কোয়ান্টিটি হওয়া উচিত, ভেক্টর কোয়ান্টিটি হওয়া উচিত যদি ম্যাগনিটিউড অ্যান্ড ডাইরেকশন হয়। বাট না, ভেক্টর সরি স্ট্রেস একটা হচ্ছে টেন্সার কোয়ান্টিটি। দেখো এটা হচ্ছে একটা ছোট্ট কোশ্চেন, মেবি হচ্ছে কোশ্চেন পেপারে হচ্ছে পড়ে যাবে, ঠিক। স্ট্রেস একটা হচ্ছে কি টেন্সার কোয়ান্টিটি, টেন্সার কোয়ান্টিটি, টেন্সার, প্লিজ ক্লিয়ার করে রাখবে, স্ট্রেস হচ্ছে টেন্সার কোয়ান্টিটি। এবার দেখো কোশ্চেন হচ্ছে এখানে দাঁড়িয়ে যাচ্ছে কি স্কেলার কোয়ান্টিটি কাকে বলি, ভেক্টর কোয়ান্টিটি কাকে বলি, বা টেন্সার কোয়ান্টিটি আমরা কাকে বলি। হ্যাঁ, অফকোর্স হচ্ছে ফলো করে কি করে না সেটা পরের কথা, সেটাকে আমি হচ্ছে প্রুভ করছি এখনই, সেটাকে আমি এখনই হচ্ছে প্রুভ করছি কি ফলো করছে কি করছে না। ক্লিয়ার? কেন করছে না সেটা আমরা সবাই জানি, কি ভেক্টর ল অফ এডিশন যেটা আছে, মানে ভেক্টর হচ্ছে টেন্সর কোয়ান্টিটি বাট ফলো করে না, সেটা হচ্ছে কি, বাট এক্সাম্পল অ্যাজ এন স্ট্রেস, মানে টেন্সর কোয়ান্টিটির একটা এক্সাম্পল হচ্ছে স্ট্রেস, বাট ফলো করে না কি কাকে, ফলো করে না দ্য ল অফ এডিশন, মানে ভেক্টর ল অফ এডিশন, যেটা রেজাল্টেন্ট আর ইজ ইকুয়ালস টু রুট ওভার অফ কিউ স্কোয়ার প্লাস পি স্কোয়ার ইন্টু 2pq cos থিটা, এই লটাকে হচ্ছে ফলো করে না, বাস এটাই। তো আমরা হচ্ছে দেখছি একটু পরে জাস্ট। এবার দেখো যেটা আমরা পড়লাম স্কেলার কোয়ান্টিটি কি হয়, স্কেলার কোয়ান্টিটি, হ্যাঁ তোমরা পড়েছো ঠিকই, কিন্তু এখান থেকে হচ্ছে কোশ্চেন এসছে। স্কেলার কোয়ান্টিটি মানে কি বোঝাচ্ছি আমরা, যেটার হচ্ছে সাধারণতভাবে ম্যাগনিটিউড আছে, যেরকম হচ্ছে মাস বা টেম্পারেচার, এগুলো একটা এক্সাম্পল হতে পারে স্কেলার কোয়ান্টিটির, শুধুমাত্র যার ম্যাগনিটিউড আছে সেটাকেই আমরা বলে দিই দ্যাট ইজ নোন অ্যাজ দি স্কেলার কোয়ান্টিটি, হ্যাঁ কি না। ফর অ্যান এক্সাম্পল মাস, টেম্পারেচার, টেম্পারেচার এটাকেই আমরা বলি দ্যাট ইজ নোন অ্যাজ আ স্কেলার কোয়ান্টিটি। এবার কোশ্চেন এখানে দাঁড়িয়ে যায় কি এখানে টোটাল নাম্বার অফ কম্পোনেন্ট কত হয়, টোটাল নাম্বার অফ কম্পোনেন্ট কত হয়। দেখো এরকমভাবে কোশ্চেন জিজ্ঞেস করে দেয় কি এই যে স্কেলার কোয়ান্টিটি, স্কেলার কোয়ান্টিটিটা কত অর্ডারের হচ্ছে, মানে টেন্সর কোয়ান্টিটি, এটা কত অর্ডারের টেন্সর কোয়ান্টিটি, স্কেলার কোয়ান্টিটি ইজ আ জিরো অর্ডার টেন্সর কোয়ান্টিটি বলা হয়। টোটাল নাম্বার অফ কম্পোনেন্টের যদি আমি কথা বলি এখানে, টোটাল নাম্বার অফ কম্পোনেন্ট, টোটাল নাম্বার অফ কম্পোনেন্ট, টোটাল নাম্বার অফ কম্পোনেন্টের যদি কথা বলা হয় 3⁻0, ঠিক 3 ডাইমেনশন, তো 0 যদি হয় তাহলে এটা 1, 3⁻0 ইন দ্য সেন্স আমি এটাকে বোঝাচ্ছি এক্স এক্সিস ওয়াই এক্সিস আর জেড এক্সিস, টোটাল কম্পোনেন্ট 3 মানে 3⁻0 মানে 1, এটাকে আমরা বলে দিই এই যে স্কেলার কোয়ান্টিটিগুলোকে বলা হয় জিরো অর্ডার টেন্সর কোয়ান্টিটি, টেন্সর কোয়ান্টিটি, জিরো অর্ডার টেন্সর কোয়ান্টিটি। ক্লিয়ার? যদি আমি ভেক্টরের কথা বলি, সেকেন্ড পয়েন্ট ভেক্টর, ভেক্টর মানে আমাদেরকে কি বোঝাচ্ছে, যার ম্যাগনিটিউড আছে, যার ম্যাগনিটিউড আছে প্লাস ওর সাথে সাথে যার ডাইরেকশন আছে, ম্যাগনিটিউড আছে আর ওর সাথে সাথে ডাইরেকশন আছে, সেগুলোকেই আমরা হচ্ছে বলে দিই ভেক্টর কোয়ান্টিটি। যেরকম ফোর্স, ফোর্স দেখো ফোর্সকে ডিফাইন করার জন্য 2 কিলো নিউটনের হচ্ছে ফোর্স লেগেছে, 2 কিলো নিউটনের ফোর্সকে ডিফাইন করার জন্যে কোনো একটা অ্যাঙ্গেলে যে থিটা, ঠিক নর্মাল থেকে কোনো একটা অ্যাঙ্গেলে যে ফোর্সটা হচ্ছে লেগেছে সেটাকে আমরা ডিফাইন করি কি কোনো একটা অ্যাঙ্গেল যেটা হচ্ছে থিটা, ঠিক এফ ইজ ইকুয়ালস টু 2 কিলো নিউটন। তো এটার হচ্ছে ম্যাগনিটিউডও আছে, ওর সাথে সাথে ডাইরেকশনও আছে, তো এই কারণের জন্য ফোর্সটাকে আমরা ভেক্টর কোয়ান্টিটির ভিতরে হচ্ছে রেখে দিয়েছি। এই কারণের জন্য এটা যে টোটাল নাম্বার অফ কম্পোনেন্ট যেটা দরকার, মানে এটাকে বলা হয় ফার্স্ট অর্ডার টেন্সর কোয়ান্টিটি, এই ভেক্টরটাকে এটাকে বলা হয় ফার্স্ট অর্ডার
টেন্সর কোয়ান্টিটি, টেন্সর কোয়ান্টিটি, ফার্স্ট অর্ডার টেন্সর কোয়ান্টিটি। এবার ফার্স্ট অর্ডার টেন্সর কোয়ান্টিটিতে টোটাল নাম্বার অফ কম্পোনেন্ট কি থাকে? টোটাল নাম্বার অফ কম্পোনেন্ট, এখান থেকে কোশ্চেন এসছে টোটাল নাম্বার অফ কম্পোনেন্ট, আরে ইয়ার, টোটাল নাম্বার অফ কম্পোনেন্ট। যদি টোটাল নাম্বার অফ কম্পোনেন্টের কথা বলা হয় তাহলে 3 টু দি পাওয়ার 1, 3 টু দি পাওয়ার 1 মানে হচ্ছে কি বোঝাচ্ছে, তিনটে কম্পোনেন্ট হচ্ছে এর জন্য দরকার, তিনটে ম্যাগনিটিউড অ্যান্ড ডাইরেকশনকে হচ্ছে রিপ্রেজেন্ট করার জন্য আমাদের তিনটে কোয়ান্টিটির হচ্ছে দরকার। আচ্ছা, তোমরা কি হচ্ছে জানো কিছু স্ট্রেস টেন্সার মানে কি বোঝায়? স্ট্রেস টেন্সার, আমি একটা ওয়ার্ড লিখছি এখানে স্ট্রেস টেন্সার, এখান থেকে কোশ্চেন এসছে এসএসসির পেপারে, তোমাদের পেপারে হচ্ছে আসতে পারে স্ট্রেস টেন্সার। স্ট্রেস টেন্সার মানে কি? এই যে ওয়ার্ডটা যেটা লিখলাম আমি স্ট্রেস টেন্সার, দেখো এক একটা জিনিসকে হচ্ছে জেনে জেনে চলো, সব ক্লিয়ার হয়ে যাবে। ঠিক, নিউমেরিক্যাল আমি একসাথে করাবো, স্ট্রেস টপিকটা আজকে শেষ হয়ে যাবে, কালকে হচ্ছে স্ট্রেন হবে, কালকে পিএমসিও হবে, ক্লিয়ার? স্ট্রেস টেন্সার, স্ট্রেস টেন্সার মানে কি? যদি আমরা যে স্ট্রেস কম্পোনেন্টগুলো আছে, স্ট্রেস কম্পোনেন্টগুলো আমরা একটু আগে হচ্ছে দেখলাম, সেই স্ট্রেস কম্পোনেন্টগুলোকে যদি আমি ম্যাট্রিক্স ফর্মে হচ্ছে ডিফাইন করে দিই, আমি কি বললাম, যদি স্ট্রেস কম্পোনেন্টগুলোকে ম্যাট্রিক্স ফর্মে ডিফাইন করি তাহলে সেটাকে আমরা বলে দিই কি, দ্যাট ইজ নোন অ্যাজ দ্য স্ট্রেস টেন্সার, ক্লিয়ার? আমি একটু যেখানে ম্যাগনিটিউড আর ডাইরেকশন ইন্ডিকেট করে, একদম ম্যাগনিটিউড অ্যান্ড ডাইরেকশন ইন্ডিকেট করে। এবার দেখো টেন্সার কোয়ান্টিটি, টেন্সারও বলে দেওয়া যাক, টেন্সার কি হয়? টেন্সার কোয়ান্টিটি, টেন্সার কোয়ান্টিটি, ঠিক। টেন্সার কোয়ান্টিটির যদি কথা বলা হয় যেখানে ম্যাগনিটিউডও আছে, ডাইরেকশনও আছে আর প্লেন অফ অ্যাপ্লিকেশনও আছে, ম্যাগনিটিউড আছে, ম্যাগনিটিউড আছে, ডাইরেকশন আছে, ডাইরেকশন আছে আর প্লেন অফ অ্যাপ্লিকেশন আছে, প্লেন অফ অ্যাপ্লিকেশন। তো সেটাকেই আমরা বলে দিই দ্যাট ইজ নোন অ্যাজ দ্য টেন্সার কোয়ান্টিটি। বাট এবার কোশ্চেন, ভেক্টর কোয়ান্টিটি দ্যাট ডাজ নট ফলো ভেক্টর ল অফ এডিশন, মানে কোনো একটা ভেক্টর কোয়ান্টিটি যেটা ফলো করে না ভেক্টর ল অফ এডিশনকে, সেটাকে আমরা হচ্ছে টেন্সার কোয়ান্টিটি বলে দিই। কোনো একটা ভেক্টর কোয়ান্টিটি যেটা ভেক্টর ল অফ এডিশনকে হচ্ছে ফলো করে না, সাপোজ ধরে নাও কি ফলো করানোর জন্য যদি বলা হয় ইমাজিনারি লাইন, এটা হচ্ছে রেজাল্টেড আর ম্যাগনিটিউড, কিউ ম্যাগনিটিউড, পি ম্যাগনিটিউড, তাহলে এর রেজাল্টেন্টটা কি হবে ভেক্টর ল অফ এডিশনে? রুট ওভার অফ কিউ স্কোয়ার প্লাস পি স্কোয়ার প্লাস 2pq cos থিটা, ঠিক, 2pq cos থিটা, এটাই হচ্ছে ভেক্টর ল অফ এডিশন, ক্লিয়ার? ভেক্টর কোয়ান্টিটি মানে কি বোঝাচ্ছি? ভেক্টর কোয়ান্টিটি হচ্ছে এমন একটা কোয়ান্টিটি হয় যেটা হচ্ছে ভেক্টর ল অফ এডিশনকে ফলো করে চলে না, সেগুলোকেই আমরা বলে দিই দ্যাট ইজ নোন অ্যাজ দ্য টেন্সার কোয়ান্টিটি। এবার এর ভিতরে এক্সাম্পল হিসাবে হচ্ছে আমরা কাকে নিয়ে চলি? স্ট্রেস, কোথায় গেল স্ট্রেস, লিখিনি আমি, এক্সাম্পল হচ্ছে কিসের? টেন্সার কোয়ান্টিটি, স্ট্রেস। বাট ঠিক আছে, ফলো করে না বুঝলাম, বাট এক্সাম্পল আমরা হচ্ছে স্ট্রেসকেই হচ্ছে এর ভিতরে নিয়ে চলি, ঠিক। এবার আমার কাছে কোশ্চেন দাঁড়িয়ে গেছে স্ট্রেস টেন্সার, এই যে স্ট্রেস টেন্সার, এই স্ট্রেস টেন্সার কি? স্ট্রেস টেন্সার, যদি আমি স্ট্রেস কম্পোনেন্টকে, যদি আমি স্ট্রেস কম্পোনেন্টকে ম্যাট্রিক্স ফর্মে সাজাই, এবার ম্যাট্রিক্স ফর্মে সাজানো মানে কি বোঝাচ্ছে আমাদের কাছে? দেখো এবার স্ট্রেস টেন্সার মানে কি? স্ট্রেস টেন্সার, if we represent stress component in matrix form, তাহলে সেটাকেই আমরা বলে দিই দ্যাট ইজ নোন অ্যাজ দ্য স্ট্রেস কম্পোনেন্ট। এবার ম্যাট্রিক্স ফর্মে এখান থেকে হচ্ছে কোশ্চেন এসছে টাও অফ আই জে, ম্যাট্রিক্স ফর্মে কিভাবে সাজাবো এটাকে? কম্পোনেন্ট আমাদের কাছে কি ছিল? টাও অফ এক্স এক্স, টাও অফ এক্স ওয়াই, টাও অফ এক্স জেড, এটা তিনটে কম্পোনেন্ট। টাও অফ ওয়াই এক্স, এটাকেই আমরা বলে দিই সিগমা এক্স, ঠিক। টাও অফ ওয়াই এক্স, টাও অফ ওয়াই ওয়াই, টাও অফ ওয়াই এক্স, টাও অফ ওয়াই ওয়াই, টাও অফ ওয়াই জেড। যে কম্পোনেন্টগুলো আমি ড্র করেছিলাম আগে, আমি একটু একটু পরে বুঝাচ্ছি। জেড এক্স,
টাউ অফ এক্স ওয়াই আর টাউ অফ জেড জেড, এটাকে আমরা বলেছি সিগমা জেড ইজ ইকুয়ালস টু সিগমা জেড। এই ফর্মে যদি হচ্ছে সাজিয়ে দিই তাহলে এগুলোকে আমরা থ্রিডি স্ট্রেস বলি বা ট্রাই অ্যাক্সিয়াল স্ট্রেস বলি, এটাকে থ্রিডি বলি বা ট্রাই অ্যাক্সিয়াল স্ট্রেস, ট্রাই অ্যাক্সিয়াল স্ট্রেস। তো এখান থেকেই কোশ্চেন এসছে, দেখো এই জিনিসটাকে বোঝানোর জন্য এখান থেকে কোশ্চেন এসছে ট্রাই অ্যাক্সিয়াল স্ট্রেসকে রিপ্রেজেন্ট করার জন্যে কতগুলো ফেজ দরকার, রিপ্রেজেন্ট কতগুলো ফেজে হবে, রিপ্রেজেন্টের জন্য কতগুলো স্ট্রেস দরকার, রিপ্রেজেন্ট করার জন্য কতগুলো স্ট্রেস দরকার, 3 3 6 7 8 9, রিপ্রেজেন্ট করার জন্য 9টা দরকার। বাট যদি আমি ডিফাইন করার জন্য কথা বলি, যদি আমি ট্রাই অ্যাক্সিয়াল স্ট্রেসকে ডিফাইন করতে চাই তাহলে 3D স্ট্রেস, এটাকেই বলা হয় 3D স্ট্রেস বা ট্রাই অ্যাক্সিয়াল স্ট্রেস, 3D স্ট্রেস বা ট্রাই অ্যাক্সিয়াল স্ট্রেস। আচ্ছা, এটা ডিফাইন করার জন্য কতগুলো স্ট্রেস দরকার, এটা this one, এটা this one and this one, এই স্ট্রেসগুলোকে দরকার এটাকে ডিফাইন করার জন্য। এবার কেন এটা দরকার একটু পরে ডায়াগ্রামে যাচ্ছি। তো এখানে রিপ্রেজেন্ট করার জন্য 9টা দরকার, ট্রাই অ্যাক্সিয়াল স্ট্রেসকে রিপ্রেজেন্ট করার জন্য 9টা ফেজ দরকার, আর ডিফাইন করার জন্য 6টা দরকার। জেড ওয়াই কোনটা জেড ওয়াই হবে, ওয়াই এক্স কোনটা বলছো পিএম একবার হচ্ছে এই করে দাও, মাঝেরটা জেড ওয়াই হবে আই থিঙ্ক, ম্যাট্রিক্সের শেষ রোটা, মাঝেরটা হচ্ছে জেড ওয়াই হবে, জেড এক্স জেড ওয়াই, হ্যাঁ একদম ঠিক বলেছো, জেড ওয়াই, এটা দিস ওয়ান জেড ওয়াই। দেখো আমি কি বলছি, দেখো এটা সমান এটা, এটা সমান এটা, এটা সমান এটা, তো ডিফাইন করার জন্য 6টা দরকার। বাট যদি রিপ্রেজেন্ট করতে হয় তাহলে ম্যাট্রিক্সে রিপ্রেজেন্ট করার জন্য 9টা দরকার। এরকমভাবেই কোশ্চেন আসে কি এই যে টেন্সার, মিস করে গেছি মেবি ওটা, 2D স্ট্রেসকে ডিফাইন করার জন্য হচ্ছে কতগুলো হচ্ছে মানে সরি 2D স্ট্রেসকে রিপ্রেজেন্ট করার জন্য কতগুলো দরকার আর ডিফাইন করার জন্য কতগুলো ফেজ দরকার, রিপ্রেজেন্ট করা 2D স্ট্রেস। আমি যদি কোশ্চেন জিজ্ঞেস করি এখানে 2 ডাইমেনশনাল স্ট্রেসকে রিপ্রেজেন্ট করার জন্য কতগুলো স্ট্রেস দরকার আর ডিফাইন করার জন্য কতগুলো স্ট্রেস দরকার, প্লিজ এটার আনসার জানো তোমরা? 2 ডাইমেনশনাল স্ট্রেস মানে টাউ এক্স এক্স, টাউ এক্স ওয়াই বা এক্স ওয়াই, টাউ ওয়াই এক্স বা টাউ ওয়াই ওয়াই, এটাকে রিপ্রেজেন্ট করার জন্য। আমি যদি এটাকে ডিফাইন করি 2 ডাইমেনশনকে, টাউ এক্স এক্স, টাউ এক্স ওয়াই, টাউ ওয়াই এক্স, টাউ ওয়াই ওয়াই, এটাকে হচ্ছে রিপ্রেজেন্ট করার জন্যে আমাদের, বা ওয়াই এক্স, ঠিক আছে, এটাকে রিপ্রেজেন্ট করার জন্যে কতগুলো স্ট্রেস দরকার। তো এটাকে হচ্ছে রিপ্রেজেন্ট করার জন্যে যে টোটাল স্ট্রেস আছে 4টে, বাট যদি আমি এটাকে ডিফাইন করতে চাই তা ডিফাইন করার জন্য এটাকে 3টে। 2D স্ট্রেস বা যেটাকে বাইল্যাটারাল স্ট্রেসও বলে দিই, 3 আর 4 একদম, যেটাকে আমরা বাইল্যাটারাল স্ট্রেস বলে দিই। তো এটা হচ্ছে কোশ্চেন এসছে পেপারে, আর এটা হচ্ছে কোশ্চেন এসছে পেপারে। তো এই কারণের জন্য আমাকে হচ্ছে পড়াতে হলো এই জিনিসটা। বোঝা গেছে? ক্লিয়ার আছে? আরেকটা কোশ্চেন আমার মাঝখানে ছাড়া হয়ে গেছে এইখানটায়, টেন্সার কোয়ান্টিটি। এই যে টেন্সার কোয়ান্টিটিটা আছে এটা কত অর্ডার, টোটাল নাম্বার অফ কম্পোনেন্ট কত দরকার, দুটো কম্পোনেন্ট, তাহলে 3 এর হচ্ছে স্কোয়ার। তো টোটাল নাম্বার অফ কম্পোনেন্ট কত দরকার একটা টেন্সার স্ট্রেসকে ডিফাইন করার জন্যে, এখানে হচ্ছে একটুখানি লিখে দেবে টেন্সার স্ট্রেসকে টোটাল নাম্বার অফ কম্পোনেন্ট, এটা কোশ্চেনে এসছে, টোটাল নাম্বার অফ কম্পোনেন্ট কতগুলো দরকার, মানে এটাকে সেকেন্ড অর্ডার টেন্সার কোয়ান্টিটি বলা হয়, টেন্সার কোয়ান্টিটি সেকেন্ড অর্ডার টেন্সার কোয়ান্টিটি, সেকেন্ড অর্ডার। তো সেকেন্ড অর্ডার যদি হয় তাহলে টোটাল নাম্বার অফ কম্পোনেন্ট মানে 3 স্কোয়ার মানে 9। প্লিজ এটাকে হচ্ছে একটুখানি হচ্ছে করে রাখবে, 9। টোটাল কম্পোনেন্ট কতগুলো দরকার, 9টা, সেকেন্ড অর্ডার টেন্সার কোয়ান্টিটি। বোঝা গেছে?
ক্লিয়ার আছে? তো এখানে আমাদের স্ট্রেসের পার্ট সমাপন। ঠিক, 3 সিকোয়েন্স ইজ ইকুয়ালস টু 9 PM, সবই তো জানো, তাহলে তুমি হচ্ছে টপ করবে যা মনে হচ্ছে। ঠিক, তো আই হোপ কি এটা হচ্ছে বুঝে গেছো তোমরা, ক্লিয়ার আছে, বুঝতে পারছো, ক্লিয়ার আছে? তো স্ট্রেস এখান পর্যন্ত আমাদের শেষ, এখান পর্যন্ত আমরা হচ্ছে স্ট্রেসকে শেষ করেছি, বাট কোশ্চেন এখনো শেষ হয়নি। আমি আবার বলছি, কোশ্চেন এখনো শেষ হয়নি, কোশ্চেন আমি করাবো, ঠিক, সলভ আমি করাবো, ঠিক। স্ট্রেস কমপ্লিট এখানে, এর পরেরটা হচ্ছে যে টপিকটা চলবে সেটা হচ্ছে স্ট্রেন। এবার বলো তোমরা সবাই বুঝতে পারছো কিনা কি করে আমরা স্ট্রেসকে রিপ্রেজেন্ট করি, কোনটার হচ্ছে কি হয়, ফার্স্ট অর্ডার, সেকেন্ড অর্ডার, যেটাকে স্কেলার কোয়ান্টিটি বা ভেক্টর কোয়ান্টিটি বা টেন্সর কোয়ান্টিটি আমরা বলছি, কমপ্লিমেন্টারি স্ট্রেস কি হয়, কীরকমভাবে আমরা ওটাকে, অ্যাডজেসেন্ট সাইড যদি হয় তা শিয়ার স্ট্রেসের হচ্ছে অ্যাডজেসেন্ট সাইডকেই আমরা বলে দিই দ্যাট ইজ নোন অ্যাজ আ কমপ্লিমেন্টারি স্ট্রেস। যদি তার অপোজিট মানে অপোজিট ফেস, যেটা আমরা বললাম কি শিয়ার স্ট্রেসের অপোজিট ফেসের এলিমেন্টটা হচ্ছে ইকুয়াল ম্যাগনিটিউড হয় বাট ডাইরেকশন হচ্ছে আলাদা হয়, বাট অ্যাডজেসেন্ট সাইড বা পারপেন্ডিকুলার হলে সেটাকে আমরা বলে দিই দ্যাট ইজ নোন অ্যাজ আ কমপ্লিমেন্টারি শিয়ার স্ট্রেস। আর স্ট্রেস একটা ধরনের টেন্সর কোয়ান্টিটি। ক্লিয়ার? সবার কাছে ক্লিয়ার এই জিনিসটা? এটা হচ্ছে ক্লিয়ার আছে? দিস ওয়ান ইজ ক্লিয়ার? আরে একবার কমেন্ট তো করে দাও, কেউ সব চুপচাপ বসে আছো। ক্লিয়ার আছে সবার? বোঝা যাচ্ছে তো, মানে বোঝাতে পারছি তো, এটুখানি বলে দিলেই হয়ে যাবে। আরে ফাটাফাট একবার চলে এসো। ক্লিয়ার? ওকে, চলো এর পরের দিনের ক্লাসে আমরা স্ট্রেন পড়বো, আর ওই দিনই হচ্ছে কালকের ক্লাসে হচ্ছে স্ট্রেনকে মানে স্ট্রেস স্ট্রেন যে টপিকটা আছে, দেখো তোমরা প্লিজ একবার হচ্ছে নিজের এতে দেখবে, মানে সিলেবাস দেখবে, আমি সিলেবাস ধরেই হচ্ছে পড়াচ্ছি, ঠিক আছে? সিলেবাসের বাইরে একটাও যাবে না, টেনশন করার দরকার নেই, আমি সিলেবাসকে ধরে ধরেই পড়াচ্ছি, প্রত্যেকটা পয়েন্টকে একদম জাস্টিফাই করে পড়াচ্ছি আমি। ঠিক, তোমরাও হচ্ছে এই সিলেবাসটাকে প্রিন্ট আউট করো, এই সিলেবাসটাকে প্রিন্ট আউট করো, সিলেবাসে যেটা হচ্ছে সেটাকে করে দাও, মানে একটা পেন নাও, পেন নিয়ে ইন দ্য সেন্স যে মার্কার হয় না, যে মার্কার হয় ওই মার্কারটা দিয়ে হচ্ছে বর্ডার করে দাও। ঠিক, এরপরে আমরা পড়বো স্ট্রেন, ক্যারেক্টারিস্টিক্স অফ স্ট্রেস স্ট্রেন কার্ভ ফর মাইলস্টিন, এটা আমরা পড়ে নিয়েছি। তারপরে আমরা পড়বো হচ্ছে শিয়ার ফোর্স ডায়াগ্রাম, বেন্ডিং মুভমেন্ট ডায়াগ্রাম অফ লোড বিম, এটা পড়বো। তারপরেরটা পড়বো আমরা বেন্ডিং অ্যান্ড শিয়ার স্ট্রেস অফ আ বিম, স্লোপ অ্যান্ড ডিফ্লেকশন অফ আ ক্যান্টিলিভার বিম, ক্যান্টিলিভার অ্যান্ড সিম্পল সাপোর্টেড বিম, পয়েন্ট লোড বা ইউডিএল। ক্লিয়ার? তো এই যে টপিকটা আছে, এই টপিকটা সমাপন হতে অন্তত হচ্ছে ডিসেম্বরটা লাগবে পুরোটা, ওর সাথে সাথে বিএমসিটা ডিসেম্বরে সমাপন হয়ে যাবে। তো এরকমভাবে সিলেবাসকে প্রিন্ট করাবে, সিলেবাস হচ্ছে ইম্পর্টেন্ট, কেন কিনা সিলেবাসের বাইরে হচ্ছে কোশ্চেন আসবে না, তো তোমাদেরকে দেখার দরকার আছে কি সিলেবাসে হচ্ছে আমি কি কি পড়াচ্ছি তোমাদেরকে, আর যেটা যেটা পড়াচ্ছি সেটাকে ক্রস করতে যাবে, কেন কিনা পে করেছো, আর পে করেছো যখন এই যে সিলেবাসটা আছে 1 পাতা 2 পাতা 3 পাতা 4 পাতা, এই 4 পাতার জন্য সিলেবাস হচ্ছে কমপ্লিট হয়। ঠিক, এইটুখানি ভরসা আসে কি না ইডব্লিউ প্রেপ হচ্ছে পড়াতে জানে, মানে পড়াতে পারে, ঠিক আছে? সো থ্যাংক ইউ সো মাচ, আজকের জন্য আমরা এতটাই রেখে দিই। ডু টেক কেয়ার অফ ইউর সেলফ, ভালো থাকো, সুস্থ থাকো, অ্যান্ড জয় হিন্দ। আবার দেখা হবে কালকের ক্লাসে, বাট কালকের ক্লাসে বিএমসিও হবে, মানে 4টের সময় বিএমসি হবে, আর রাত্রিবেলা 8টার সময় যেরকম স্ট্রেংথ অফ মেটেরিয়াল চলছে ওটা কন্টিনিউ চলতে থাকবে। সিলেবাসটা আপলোড করা আছে একদম, ঠিক, সিলেবাস দেখে দেখে করবে, হ্যাঁ যাই করো না কেন সিলেবাস দেখে, যা হবে সিলেবাসের উপর বাইরে হচ্ছে কিছু আসবে না। নিউমেরিক্যাল আমি আলাদাভাবে প্র্যাকটিস করাবো, নিউমেরিক্যাল ভরমার মাত্রাতে যাবে। আর আজকে মেবি আমি আজকে একটুখানি দেখছি মক টেস্ট, যদি 2টো মক টেস্ট দেওয়া যায় 2টো মক টেস্টকে হচ্ছে সলভ করো আগে, কেন কি না মক টেস্ট যে বানায় সে কোশ্চেনগুলো অ্যান্সারগুলো চেক করতে হয় আমাকে, তো এখনও চেক করার মতন আমি সুযোগই পাচ্ছি না, তো চেক করে তারপর আপলোড করে দেবো। ঠিক আছে, তো টাটা বাই বাই, টেক কেয়ার, সি ইউ। সাথে থাকার জন্য ধন্যবাদ, অ্যান্ড অফকোর্স হচ্ছে আমরা সিলেবাসকে কমপ্লিট করব। হ্যাঁ মকটা দিচ্ছি আমি, একটু পরে দিচ্ছি, দেখি আমি, ঠিক আছে দেখছি আমি, একটুখানি দাঁড়িয়ে। ওকে চলো, থ্যাংক ইউ সো মাচ, টেক কেয়ার।